আসসালামু আলাইকুম। রুশাফার অনেক সর্দি কাশি, এই সময় আসলে সব বাচ্চাদেরই জ্বর সর্দি কাশি, তাই নিয়ে ভিডিও আজকের। কাশি হয়েছে? কষ্ট হয়? কোথায় কষ্ট হয়? এখানে? কি খাবা? আমাদের গাছ আছে তুলসী পাতা? কোথায়? ব্যালকনিতে? ঠিক আছে, আমি পাতা এনে তোমার জন্য চা বানাই নিয়ে আসতেছি। ওকে? রুশাফার জন্য তুলসী চা কী দিয়ে বানাই দেখেন। প্রথমে তুলসী পাতা নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি, কালো জিরা নিয়েছি অল্প একটু, কয়েকটা লং নিয়েছি। এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চুলায় একটা পাত্রে পানি দিয়ে দিয়েছি। এখন আদা থেতলে তার মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা জানেন আদাতে আসলে কাশিটা খুব দ্রুত দূর হবে। এখন দিয়েছি তুলসী পাতা। তুলসী পাতাতেও কাশি খুব দ্রুত দূর হয়, তুলসী পাতা অনেক উপকার। এরপর আমরা দিয়ে দিচ্ছি লং, যেই লংগুলো ধুয়ে নিয়েছি আমরা। লংয়ের ঝাঁঝালো ভাব কাশি দূর করে। এবং দিয়েছি কালো জিরা। কালো জিরা তো মহা ওষুধ সব রোগের জন্যই। একটু নেড়ে দিচ্ছি। 10 মিনিট আমরা অপেক্ষা করব ভালো করে ফুটে একদম তুলসী পাতার রসটা বের হবে তখন। এখানে আমরা কাপে মধু নিয়ে নিচ্ছি, 1 চামচের মতো মধু নেব। আসলে আমি রুশাফাকে চিনি খাওয়াই না, ওর খাবারে মধু অথবা গুড় দেই, আর একদমই দরকার না পড়লে চিনিটা দেই না আমরা। এখন একটু লেবুর রস দিচ্ছি। লেবুতে ভিটামিন সি থাকে। এই সময় ঠান্ডা কাশির সময় আসলে ভিটামিন সি খুব দরকার। পানিটা ফুটে উঠেছে, এখন আমরা এর মধ্যে চা পাতা দিয়ে দেব। আমরা চা পাতা দিয়ে দিচ্ছি। চা পাতা দেওয়ার পরে আসলে 1 মিনিট আমরা ফুটাবো, বেশি সময় ফুটাবো না, তাহলে চায়ের যে একটা ফ্লেভার, সেই ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। হয়ে গেছে আমাদের চা। এবার আমরা একটা ছাঁকনির মাধ্যমে সেঁকে নেব। চাটা হালকা গরম গরম আমরা পরিবেশন করব। একটু নেড়ে নিচ্ছি, সব কিছু মিক্সড করতে হবে ভালো করে। এই চাতে সত্যি অনেক উপকার আছে। 2 দিন মাত্র আপনি বা আপনার বাচ্চার জন্য 2বার 3বার দিনে করে খাওয়াবেন। 2 দিনে আপনার বাচ্চার সর্দি কাশি সব ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। মাত্র 2 দিনে রুশাফার কাশি ভালো হয়ে গেছে। একটু আমরা লবণ দিয়ে দিচ্ছি, 1 চিমটি লবণ। লবণে আসলে স্বাদের চেঞ্জ আনবে। এছাড়াও গলার মধ্যে খুশখুশে একটা ভাব থাকে, কাশি হলে সেটা দূর হবে। এই যে রুশাফার আর আমার চা রেডি। তুমি মশো তো ট্যাপ ট্যাপ করে। কি এটা? কে খাবে? নাও খাও। দারুন দারুন। কেমন আম্মু? তুলসী চা কেমন? খাও, আরো খাও, ফিনিশ করো সবটা। এই তো গুড গাল আমার। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।